কিছু অভিমান চিৎকার করে না, চুপচাপ বসে থাকে, এই ভেবে যে নীরবতায় একদিন শব্দ হয়ে উঠবে। আমি চুপ ছিলাম, কারণ বিশ্বাস করেছিলাম আমার অভিমান ছুঁয়ে তুমি একদিন কাছে আসবে। ভেবেছিলাম অবহেলা আর অনাদরের ভিড়ে আমাকে ফেলে না রেখে এবার অন্তত তুমি থামবে, তাকাবে, কালক্ষেপণ না করে বলবে ভালোবাসি। শব্দটা উচ্চারণ না করলেও গুরুত্ব দিয়ে অন্তত বুঝিয়ে দেবে আমি অপ্রয়োজনীয় নই। ভেবেছিলাম আমার শূন্যতা তোমাকে পড়াবে, আমি না থাকলে সকালের শুরুটা ভারী হবে, সারাদিন কোথাও একটা অস্বস্তি লেগে থাকবে। ভাবতাম দিনের শেষে নিজেকেই প্রশ্ন করবে, এই মন খারাপের উৎস কোথায়? আমার শূন্যতায় একাকিত্ব তোমাকে দুমড়ে মুচড়ে দেবে, ঠিক যেমন আমাকে দেয়। দিনের পর দিন অবহেলায় পড়ে থাকা, সময় না পাওয়া, সঙ্গ না পাওয়া, নিজেকে নিজের কাছেই অসহায় মনে হওয়ার অনুভূতিগুলো এইবার হয়তো তুমি বুঝবে, এই আশাতেই নিজেকে বারবার বোঝাতাম। কিন্তু কি আশ্চর্য, আমার অভিমানে তোমার কিছুই যায় আসে না। আমার শূন্যতা তোমাকে পড়ানো তো দূরের কথা, সামান্য বিচলিতও করতে পারেনি। তুমি একা নও, তোমার পাশে থাকার মানুষের অভাব নেই। আর আমি ধীরে ধীরে হয়ে উঠেছি তোমার জীবনের এক অতিরিক্ত নীরবতা। ভেবেছিলাম এইবার সব ঠিক হয়ে যাবে, আমাকে হারানোর ভয়ে তুমি পৃথিবীর সমস্ত ব্যস্ততা একপাশে সরিয়ে আমাকে সামনে আনবে। কিন্তু দেখো, পৃথিবীটা তোমারই রইল, আর আমি হয়ে গেলাম শুধু একজন পর, একজন অন্য মানুষ। এই যে দিনের পর দিন কথা হয় না, দেখা হয় না, ভালোবাসা ছুঁয়ে যায় না, তোমার কি একটু আফসোস হয় না? এই যে অনিয়মিত হয়ে যেতে থাকে অনুভূতি, মন ধীরে ধীরে ফাঁকা হয়ে যায়, তোমার কি অনুশোচনা হয় না? আমি ভেবেছিলাম একদিন তুমি বুঝবে, অভিমানের পারদ ছুঁয়ে আমাকে ধরে বলবে, প্লিজ, আমি আর পারছি না, তোমাকে দরকার, ভীষণ দরকার। কিন্তু অভিমান মানে ছেড়ে যাওয়া নয়, অভিমান মানে শত কষ্ট, শত অবহেলা হৃদয়ের ভেতর লুকিয়ে রেখে অপেক্ষা করা। এই আশায় বেঁচে থাকা, হয়তো একদিন তুমি বুঝবে, হন্যে হয়ে খুঁজবে। আর আমি ততদিন তিলে তিলে ক্ষয় হয়ে যাব, ভালোবাসা হারিয়ে নয়, অপেক্ষা করতে করতেই।